আসসালামু আলাইকুম বন্ধুরা, sadakeyb চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমি এই সেটটি আগের ভিডিওতে আপনাদেরকে মেরামত করে দেখিয়েছি, এবং যখন মেরামত করে দেখিয়েছি দেখুন এখানে অত্যাধিক তার, এই কাটো কাটো তার, এইগুলি সার্কিট ঠিকমতো উল্টাপাল্টা করে আপনাদেরকে দেখাতে পারি নাই। যার কারণে যারা নতুন তারা হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, যার কারণে আমি এটাকে একটা ডায়াগ্রাম করে আপনাদেরকে বুঝিয়ে দেব যে এটা কিভাবে মেরামত করলাম। এবং এই ধরনের যে সেটগুলি আছে যেমন আউজা অর্থাৎ UTR-30E এই মডেলের সেটগুলির জন্য প্রযোজ্য হবে এই ডায়াগ্রামটি। অন্য কোনো সেটের ক্ষেত্রে এই ডায়াগ্রাম মিলবে না। তাহলে চলুন আমরা ডায়াগ্রামটি অঙ্কন করে আপনাদেরকে দেখাই যে এই সেটটি কীভাবে কাজ করে এবং আমরা কিভাবে কাজ করলাম, এটাকে মেরামত করলাম, সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই ধরনের যে সেটগুলি হয়ে থাকে এগুলি সাধারণত অডিও ইউনিট, এগুলি সাধারণত শুধু অডিও নিয়েই কাজ করে। অর্থাৎ আমরা কি করি, মুখে যে আমরা যে শব্দ শক্তিটা দেই, সেই শব্দ শক্তিটাকে বিদ্যুতিক শক্তিতে রূপান্তর করে, উচ্চ বিদ্যুতিক শক্তিতে রূপান্তর করে, যার কারণে এটার নাম অডিও ইউনিট। অর্থাৎ এই অডিওটা, অর্থাৎ আমার মুখের সাউন্ডটাকে আবার বড় করে দেখা, যার কারণে এটা আমি যে ডায়াগ্রামটি আজকে আপনাদেরকে দেখাবো সেটি হলো একটি অডিও ইউনিট। এটি একটি অডিও ইউনিট সার্কিট আপনাদেরকে অঙ্কন করে দেখাবো। আর এটি সাধারণত যে এই ধরনের অডিও ইউনিট দুই ধরনের হয়ে থাকে। অনেকে দেখেন সাউন্ড সিস্টেম, বিভিন্ন কনসার্ট করার জন্য বিভিন্ন ধরনের যে বক্সগুলি ব্যবহার করে, সেইগুলি হলো এক ধরনের অ্যাম্পলিফায়ার। আর এইগুলি হলো একটু চিকন সাউন্ডের অ্যাম্পলিফায়ার, এগুলি একটু চিকন সাউন্ড হয়, যার কারণে এইগুলি হয় পাবলিক। এইগুলির আসল নাম হলো পাবলিক অ্যাড্রেস সিস্টেম। অর্থাৎ পাবলিকের জন্য যেগুলি শোনানোর জন্য রাস্তাঘাটে আপনারা দেখবেন যে হর্নগুলি ব্যবহার করে, হর্নের সাথে ব্যবহার করে যে মাইকগুলি ব্যবহার করে, এগুলি হলো পাবলিক অ্যাড্রেস সিস্টেম। অর্থাৎ আমি গত ভিডিওতেও বলেছি, এটাকে সাধারণত আমাদের ময়মনসিংহের ভাষায় মাইক বলে। মাইক বুঝতেই পারলেন, এটা মাইক, এটার নাম মাইক। এটা হলো পাবলিক অ্যাড্রেস সিস্টেম। অর্থাৎ এই সেটটার নাম হলো পাবলিক অ্যাড্রেস সিস্টেম। যদিও এটা অডিও সার্কিট, কিন্তু এই সেটগুলি সাধারণত পাবলিক অ্যাড্রেস সিস্টেম। আমি এই পাবলিক অ্যাড্রেস সিস্টেমেই আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এই ধরনের সেট, এই ধরনের আউটপুট, ইনপুট এইগুলি থাকবে সাউন্ডটাকে অত্যাধিক উচ্চ মাত্রায় বৃদ্ধি করার জন্য, এবং সাউন্ডটা মেলোডি কম হয়, একটু চিকন হয়। সেটাই আপনাদেরকে এখন আমি ডায়াগ্রাম করে দেখাবো। ডায়াগ্রামটি হয়তো এত সুন্দর হবে না, তবুও আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এটা যেহেতু একটি পাবলিক অ্যাড্রেস সিস্টেমের, সেটা আমি মুখস্থ আমার মন থেকে করতেছি। এটার যে বাইরের দিকে, অর্থাৎ সবার বাইরের দিকে থাকে একটি ট্রান্সফরমার, সেটাকে বলি আউটপুট। সেটা আউটপুট। এটাকে ধরে নিতে পারেন আপনারা একটি নির্দিষ্ট কমন অংশ, অর্থাৎ গ্রাউন্ড। এটা হলো 4 ohms, এটা হলো 8 ohms, এটা 16 ohms। লেখাগুলি আশা করি আপনারা ধরতে পেরেছেন। এবং এই দিকে থাকবে এদিকে 3টি টার্মিনাল বের হবে।
এইদিকে সরাসরি যে ড্রাইভার ইউনিট যেটা থাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ড্রাইভার ইউনিটটা দেখতে পাচ্ছেন, এই যে ড্রাইভার ইউনিটের দুটি তার, এই দুটি তারেই এখানে কমন অংশ একটি এবং পরে এইগুলি ব্যবহার করা হয়। এগুলি আপনারা যারা টেকনিশিয়ান অবশ্যই জানেন, আমি নতুনদের জন্য একটু ভাঙিয়ে বলতেছি। তারপরে এখানে দেখুন আমাদের সাধারণত বিভিন্ন ধরনের সেট, এক এক ধরনের সেট এক একভাবে ডিজাইন করা হয়। আমি এই সেটটা যেভাবে ডিজাইন করা হয়েছে আমি সেই ডায়াগ্রামটা আপনাদের সামনে এখন আমি দেখাবো। সাধারণত আমাদের দেশে যে ধরনের সেটগুলি ব্যবহার করা হয়, দেশি সেটগুলি ব্যবহার করা হয় যে মাঝের যে অংশটি দেখতে পাচ্ছেন, এই মাঝের অংশটি এটা মাঝের অংশটি বি প্লাস সাপ্লাই, অর্থাৎ পজিটিভ সাপ্লাই। এটা সাধারণত 12 ভোল্টই হয়ে থাকে। আর এই যে একটি টার্মিনাল দেখতে পাচ্ছেন, এর একটি টার্মিনাল। এখানে দুটি ট্রানজিস্টার, সাধারণত এই সেটে যে ট্রানজিস্টারগুলি ব্যবহার করা হয়েছে এগুলি হলো টু ডাবল ডি মনে হয়, 2N 3055, অর্থাৎ 3055। এই মানে ট্রানজিস্টার, এই দুটি একই নাম্বারের ট্রানজিস্টার এখানে ব্যবহার করা হয়েছে। এই সেটটির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, আমি বলে নিচ্ছি আপনাদেরকে, এই সেটটির ক্ষেত্রে এই দুটি ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। আর এখানে যে দুটি পিন দেখতে পাচ্ছেন, দুটি পিন সরাসরি এখানে একটি 100 ওহমের রেজিস্টার হয়ে গ্রাউন্ডে সংযুক্ত করা হবে। অর্থাৎ আমাদের দেশীয় যে সেটগুলি আমরা তৈরি করি সেগুলিতে আমরা বডিতে সাধারণত পজিটিভ দিয়ে থাকি, কিন্তু এই সেটটির ক্ষেত্রে বডিতে নেগেটিভ। অর্থাৎ বিশেষ করে ইন্ডিয়ান যে আউজা সেটগুলি করে এগুলিতে বডিতে নেগেটিভই দিয়ে থাকে, কিন্তু আমরা একটু উল্টাপাল্টা কাজ করি, বডিতে পজিটিভ দিয়ে থাকি। তাহলে এটা হলো বডি তার, অর্থাৎ এই যে দুটি ট্রানজিস্টারের যে অ্যামিটার, অর্থাৎ এই দুটি পিন হলো অ্যামিটার, এটি হলো অ্যামিটার, এটি কালেক্টর, এটি বেজ। ওই সাথে আপনার ট্রানজিস্টার সিম্বল দেখে বুঝতে পারছেন কোনটি কোন পিন। এখন দেখুন এখানে এই যে দুটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, এই যে দেখুন দুটি ট্রানজিস্টর। আমি কিন্তু এখন যে এই যে দুটি ট্রানজিস্টর দিয়ে দেখিয়েছি, এটি হলো এই একটি, আপনারা ক্যামেরার দিকে ফলো করেন, এই যে একটি ট্রানজিস্টর এবং এই যে অপর প্রান্তে আর একটি ট্রানজিস্টর। এই দুটি ট্রানজিস্টর আমি এখানে 3055, এই দুটি ট্রানজিস্টর এখানে এই সেটের বডিতে সেট করা। এগুলি হলো আউটপুট ট্রানজিস্টর এবং এইগুলি হলো ড্রাইভার ট্রানজিস্টর, অর্থাৎ আউটপুট ট্রানজিস্টরে যে দুটি ট্রানজিস্টর দিবে, সাপ্লাই দিবে, এই যে ড্রাইভার ট্রানজিস্টর এইগুলিও এই 3055 ট্রানজিস্টারগুলিও এনপিএন, আবার 3055 এনপিএন, আবার এখানে যে দুটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে সেগুলিও এনপিএন।
এই পিনের যে কালেক্টরগুলি আছে, এই ট্রানজিস্টরের যে কালেক্টর পিনগুলি আছে, এই কালেক্টর পিনে এখানে আবার 100 ওহমের রেজিস্টার সেট করা হয়েছে। এই কালেক্টর পিনে 100 ওহমের রেজিস্টার সেট করা হয়েছে এবং এই কালেক্টর পিন সরাসরি যে 30-55 ট্রানজিস্টার অর্থাৎ আউটপুট ট্রানজিস্টার সেগুলিতে গিয়ে সরাসরি কানেক্টেড হয়েছে, কোনো রেজিস্টার বা কোনো কিছু ছাড়াই কানেক্টর সংযুক্ত হয়েছে। এখানে কিছু সিরামিক বা পিএফ আছে, সেগুলি আমি আপনাদেরকে মূল ডায়াগ্রামে দেখাচ্ছি না। অর্থাৎ এখানেও বি প্লাস 12 ভোল্ট, এখানেও বি প্লাস 12 ভোল্ট, এখানে বি প্লাস 12 ভোল্ট, এখানে বি প্লাস, এখানে 100 অ্যাম্পিয়ার, এই 100 ওহমের রেজিস্টার, এখানেও 100 ওহমের রেজিস্টার। এবং এখানে যে দুটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এমিটার দুটি টার্মিনাল আবার দুটি একসাথে হয়ে গিয়েছে, গিয়ে এখানে ছিল একটি 10 ওহমের, এই এমিটারে একটি 10 ওহমের গ্রাউন্ড হয়ে গিয়েছিল এবং এখানে এসে এখানে আবার গ্রাউন্ড হয়ে গিয়েছে। এখানে একটি রেজিস্টার ব্যবহার করা হয়েছে, এই রেজিস্টারটি 330 ওহমের ব্যবহার করা হয়েছে। এমিটারে যে নেগেটিভটা সাপ্লাই দেওয়া হচ্ছে সেটা 330 ওহমের রেজিস্টার দিয়ে সাপ্লাই দেওয়া হয়েছে। অর্থাৎ এটা হলো ইনপুট, এটা একটা ইনপুটের ডায়াগ্রাম আঁকলাম। ইনপুটের এদিকে দুটি লিড বের হয়েছে, এদিকে 3টি লিড বের হয়েছে। এই 3টি লিডের ভিতরে আপনারা দেখুন এখানে একটি 500 ওহমের রেজিস্টার ব্যবহার করা হয়েছে এবং বি প্লাস এখানে দেওয়া হয়েছে, বি প্লাস 12 ভোল্ট এখানে সাপ্লাই দেওয়া হয়েছে। আর এখানে 2.5 কে একটি রেজিস্টার ব্যবহার করা হয়েছে, সেটি গ্রাউন্ডের সাথে যুক্ত। সেম আমি যে ডায়াগ্রামটা অঙ্কন করলাম এই সেটটাও সেম এইভাবেই। এখানে মনে হয় শুধু গ্রাউন্ড এবং এখানে একটি পিএফ থাকবে এবং এটারও এখানে একটি পিএফ আছে শুধু। এবং এই যে ইনপুট ট্রানজিস্টর আপনাদেরকে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এখানেও বি প্লাস 12 ভোল্ট, বি প্লাস 12 ভোল্ট এখানে সাপ্লাই দেওয়া হয়েছে। এখানে একটি 22 ওহমের রেজিস্টার ব্যবহার করা হয়েছে এবং এদিকে একটি ট্রানজিস্টর
এখানে যে ট্রানজিস্টারগুলি সব দেখতে পাচ্ছেন সবগুলি এনপিএন ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। এই যে 5টি ট্রানজিস্টার পর্যন্ত ব্যবহার করা হয়েছে, সবগুলি এনপিএন ট্রানজিস্টর। এখন আমি গত ভিডিওতে যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সমস্যাটা হয়েছিল, সেটা কোথায় হয়েছিল সেটাই এখন সে জায়গাতে আমি যাচ্ছি। এটা হলো ফ্রি ড্রাইভার ট্রানজিস্টর, এটা স্মরণ রাখবেন, এটা হলো ফ্রি ড্রাইভার ট্রানজিস্টর। এই দুটি হলো ড্রাইভার ট্রানজিস্টর, এই দুটি হলো আউটপুট ট্রানজিস্টর, অর্থাৎ 2ND মনে হয় 3055। এখানে একটি ছোটো ট্রানজিস্টর আছে। এই ট্রানজিস্টরের যে বেস পিনটি আছে, বেস পিনে এখানে আবার একটু কাহিনী আছে। এখানে একটি ট্রানজিস্টর দিয়ে ভোল্টেজটা রেগুলেট করা হয়েছে। এখানে রেগুলেট করা হয়েছে অর্থাৎ এখানে কিন্তু 5 ভোল্ট সাপ্লাই, অর্থাৎ এই ট্রানজিস্টরে এখানে 5 ভোল্ট সাপ্লাই, আবার এখানে 12 ভোল্ট সাপ্লাই ঠিকই আছে, এখানে গ্রাউন্ড আছে। অর্থাৎ এখানে জেনার ডায়োড দিয়ে এখানে বি প্লাস 12 ভোল্ট জেনারেটর দিয়ে ট্রানজিস্টর দিয়ে রেগুলেট করে এখানে 5 ভোল্ট এসেছে। এই 5 ভোল্ট একটি এখানে 220 ওহমের রেজিস্টারের মাধ্যমে এই ট্রানজিস্টরে দেওয়া হয়েছে। এবং এই ট্রানজিস্টর থেকে সরাসরি আমি যে জায়গায় আপনাদেরকে মিটার টাচ করিয়ে দেখেছিলাম, অর্থাৎ আপনারা মিটার বা হাত দিয়েও যদি টুইজার দিয়ে একটি হাত বডিতে রাখেন এবং এইদিকে যেমন যে কোনো ট্রানজিস্টারে বেস পিনে টাচ করলে এইদিকে কোনো আউটপুট ইউনিটে কোনো সাউন্ড পাবেন না। আবার এই ট্রানজিস্টর থেকে অর্থাৎ এই ফ্রি ড্রাইভার ট্রানজিস্টরের বেস পিন থেকে যদি আপনারা এইভাবে টাচ করেন তাহলে টাচ করে শব্দ বের হবে ড্রাইভার ইউনিট থেকে। যদি এই পর্যন্ত টাচ শব্দ বের হয় তাহলে আপনারা বুঝে নিতে পারবেন এই সার্কিটটি সম্পূর্ণ ভালো আছে। অর্থাৎ এখানে গিয়েছিল যে এখানে আর একটি ট্রানজিস্টর ছিল, সেটাও পিএনপি, সে ট্রানজিস্টরটাও ছিল পিএনপি ট্রানজিস্টর। অর্থাৎ এই ফ্রি ড্রাইভার ট্রানজিস্টরের এই প্রান্তে যে বেস টোন সার্কিটটা, এখানে এই ট্রানজিস্টর দিয়ে সম্পূর্ণটা এদিকে পাওয়ার সাপ্লাইটা দেওয়া হয়েছে 5 ভোল্ট, অর্থাৎ 12 ভোল্টটিকে একটি রেগুলেট করে একটি ট্রানজিস্টর দিয়ে রেগুলেট করে 5 ভোল্টের দিকে সাপ্লাই দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে ফোরকে একটি রেজিস্টার গ্রাউন্ডের সাথে এবং 2.5কে একটি রেজিস্টার এখানে পজিটিভ সাপ্লাই এদিকে। এই বেস পিনে পজিটিভ সাপ্লাই, এটা গ্রাউন্ডের সাথে সংযোগ করা হয়েছে। এবং এই দিকে অর্থাৎ যে জায়গায় ডিস্টার্বটি আমি পেয়েছিলাম, এই যে এখানে একটি টেন পিকোফ্যারাডের 10 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার এখানে পিন ভাঙ্গা ছিল, অর্থাৎ মরিচা পরে নষ্ট হয়ে গিয়েছিল। এই ক্যাপাসিটারটাই গতকালকে আপনাদেরকে পাল্টিয়ে দেখিয়েছিলাম। এখন আপনাদেরকে আমি এটাকে যদি মনে করি মিটার আমি সরাসরি নিয়ে নিচ্ছি, যেমন দেখুন এটাই হলো বডি। এই সমস্ত যে পৃষ্ঠাটা আছে এটাকে আমরা বডি ধরে নিতে পারি। বডি দিয়ে এখানে আমরা ভোল্টেজ মেপেছিলাম, এখানে ভোল্টেজ মেপেছিলাম। অর্থাৎ কালেক্টরে যে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই ট্রানজিস্টর এই যে পজিটিভ সাপ্লাইটা এইটি আবার ইনপুট দিয়ে ঘুরে সরাসরি কালেক্টর পিনে এখানে 12 ভোল্ট কিন্তু দেখাচ্ছিল।
এখানে 12 ভোল্ট দেখাচ্ছিল এবং এই মিটার যেহেতু সরাসরি একটি 10 ওহমের রেজিস্টার দিয়ে বডির সাথে সংযোগ করা, এখানে 0 ভোল্ট, এখানে কোনো ভোল্টেজ নাই। এখানে কিন্তু পজিটিভ ভোল্টেজ থাকার কারণে এখানে কিন্তু 1K রেজিস্টার, এখানে 1K রেজিস্টার। এখানে 1K রেজিস্টার, অর্থাৎ এখানে আমি যখন এই যে 3055 ট্রানজিস্টারের বেস পিনে ধরলাম তখন দেখিয়েছিল 1 ভোল্ট, এখানে 1 ভোল্ট, এখানে 1 ভোল্ট। অর্থাৎ আপনারা কিভাবে বুঝবেন যে ট্রানজিস্টারটি ভালো হয়? একটি পিনে দেখাচ্ছে 12 ভোল্ট, একটিতে 0 ভোল্ট দেখাচ্ছে, একটিতে 12 ভোল্ট এবং একটিতে 5 ভোল্ট। দুটি ট্রানজিস্টারই একই অবস্থা। তখন তিনটি পিনে যেহেতু 3 ধরনের ভোল্টেজ দেখাচ্ছে, তাহলে আমরা মোটামুটি একটা অনুমান করে নিতে পারি ট্রানজিস্টারটি শর্ট হয় নাই। তাহলে শর্টটা হয় নাই, তাহলে অপর এইদিকে আমরা আগাই। এইদিকে যখন আগালাম, এদিকে আমি এখানে ধরলাম, এখানে পজিটিভ পাইলাম, এখানে পজিটিভ কম পাইলাম, আবার এখানেও আমি পজিটিভ পাইলাম। তখন এই ট্রানজিস্টার দুটি একই অবস্থা যখন পেলাম, এই ট্রানজিস্টারটিকেও আমরা ভালো ধরে নিলাম। এই ট্রানজিস্টারটিকে ভালো ধরে নিয়ে আবার ইনপুটটি আমরা মেপ দিলাম, ইনপুটের কি ভিতরে কাটা আছে কিনা আমরা এইভাবে মেপে দেখিয়েছিলাম আপনাদেরকে। একটু স্মরণ করে দেখেন অথবা ভিডিওটি আবার ঘুরে দেখে আসুন। ইনপুটটি মেপে দেখিয়েছিলাম যে ইনপুটটি ভালো ছিল। তারপরে এই ট্রানজিস্টারে যখন এই পিনে আমি এই বিভিন্ন পিনে ভোল্টেজ চেক করি, এই পিনে যখন এইভাবে, এটা কিন্তু নেগেটিভ, এই যে প্লটটা দেখতে পাচ্ছেন এটা নেগেটিভ বডিতে আমি কিন্তু ধরে রেখেছিলাম, অ্যাম্পলিফায়ারের বডিতে ধরে রেখেছিলাম। এখানে যখন আমি টাচ করেছিলাম তখন ইউনিটে একটি টাস্টার শব্দ করেছিল এবং এখানে যখন ধরেছি টাস্টার শব্দ করেছি। এই বেস পিনে যখন ধরেছি শব্দটা একটু বেড়ে গিয়েছিল, অর্থাৎ একটু বেশি করেছে। যখন এখানে ধরেছি এখন থেকে আর শব্দ পাওয়া যাচ্ছিল না। কিন্তু এখানেও কিন্তু আরও বেশ কয়টি এরকম ট্রানজিস্টার এখানে ছিল। এখানে এইভাবে আরও বেশ কয়টি ট্রানজিস্টর এইভাবে এদিকে আছে। সেগুলি ডায়াগ্রাম এখন আর আমি করব না, কারণ করলে ভিডিওটি অত্যাধিক লম্বা হয়ে যাবে। এখানে যখন আমি কোনো সাউন্ড পাচ্ছিলাম না, তাহলে বোঝা গিয়েছিল কি ক্যাপাসিটারটাই কোনো না কোনো সমস্যা। ক্যাপাসিটারটি খুলে কী পেয়েছিলাম যে একটি পিন ভাঙ্গা পেয়েছিলাম। আশা করি আপনারা গতকালকের যে ভিডিওটি সেটি আপনারা আজকে এই ডায়াগ্রাম থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা ডায়াগ্রামটি একটু ভালো করে দেখে রাখুন। আমি এখানে মোবাইলে স্ক্রিনের মাধ্যমে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডায়াগ্রামটা। আপনারা প্রয়োজনে এই ডায়াগ্রামটা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের এই ধরনের বিশেষ করে এই যে মডেলের সেটটার কাজ করতে গেলে আপনাদের এই ডায়াগ্রামটা অনেক উপকারে আসবে। তাহলে এখন আমি ডায়াগ্রাম এবং প্র্যাকটিক্যাল একটু মিলিয়ে দেখি। এখন আপনাদেরকে একটু চোখ রাখতে হবে বিভিন্ন জায়গায়, আমার মিটারের দিকে একটু চোখ রাখতে হবে আপনাদের। আমি মিটারটা প্রথমে ওমস রেঞ্জে ফেলে নিচ্ছি। দেখুন এখানে একটি ট্রানজিস্টর আমি ছুটিয়ে রেখেছি, সেটা আপনাদেরকে মেপে দেখানোর জন্য। এটি এনপিএন ট্রানজিস্টর মেপে দেখানোর জন্য। মিটারটা কি আসছে? দেখুন এটাকে আমি ধরে নিলাম বেস পিন, এটা বেস পিন, এটাকে আমি নেগেটিভ ধরলাম, এখানে শো করতেছে। তাহলে কি হলো এখানে ছিল। এখন দেখুন এই যে নেগেটিভ প্রান্তটা এখানে ধরলাম, ট্রানজিস্টর কীভাবে মাপতে হয় সেটাও দেখুন। নেগেটিভ প্রান্তটা এই বেস পিনে ধরলাম, এমিটারে ধরলাম পজিটিভ শো করতেছে, কালেক্টরে ধরলাম পজিটিভ শো করতেছে। অর্থাৎ ট্রানজিস্টরটি আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রানজিস্টরটি ভালো। অর্থাৎ এইভাবেই বাকি ট্রানজিস্টরগুলি আমি চেক করে নিয়েছিলাম এবং ভোল্টেজগুলি চেক করে নিয়েছিলাম। আশা করি আপনারা এতক্ষণ ডায়াগ্রাম যে আমি এখানে এই যে বেস পিন এখানে দেখতে পাচ্ছেন, এখানে বেস পিনে আমি এখানে মাপ দিয়েছিলাম। এরপরে ট্রানজিস্টরের
এই যে দেখুন এখানে যে দুটি ট্রানজিস্টর আছে, এখানে আমি ধরেছিলাম এই যে দুটি ট্রানজিস্টর এখানে দেখুন এই সাইডেরটি হলো বেস পিন। এই যে বেস পিনটি দেখতে পাচ্ছেন ইনপুটের সাথে সংযোগ। এই ট্রানজিস্টরটি দেখতে পাচ্ছেন, এই যে ট্রানজিস্টরটা ইনপুটের সাথে সরাসরি সংযোগ, এখানে ইনপুটের সাথে সংযোগ, এখানেও ইনপুটের সাথে সংযোগ। এই ট্রানজিস্টরটিও দেখেন কালেক্টর বেস পিন ইনপুটের সাথে সংযোগ, এই ট্রানজিস্টরটিও বেস পিন ইনপুটের সাথে সংযোগ। এবং এটার দেখেন এই যে কালেক্টর, যে মাঝের পিনটা কালেক্টর, সেই কালেক্টরে যে হলুদ চিকন যে তারটা, এই যে হলুদ চিকন তারটা, এটা দেখেন এই যে 3055 বেস পিনের সাথে চলে গিয়েছে। অর্থাৎ এই যে দেখেন এই কালেক্টরের পিনের যে তারটা এখানে বেস পিনের সাথে এখানে চলে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ট্রানজিস্টর নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও দেব, সমমানের ট্রানজিস্টর কীভাবে, অর্থাৎ এতক্ষণ দীর্ঘ আলোচনা করার পরে আপনারা বুঝতে পারছেন যে এই সেটটিকে কীভাবে আমরা মেরামত করলাম। এবং আমি এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করেছি ডায়াগ্রাম সম্পূর্ণ, যে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা এখানে এই পর্যন্ত পাবেন। এরপরে যে এই অংশটুকু কিন্তু আমি ডায়াগ্রাম করি নাই, এই অংশের ডায়াগ্রামটি এখানে পাবেন না। আমি শুধু করেছি আউটপুট, ইনপুট এবং পাওয়ার সাপ্লাই ডায়াগ্রামও এখানে করি নাই। এবং আমি সামনে যে ভিডিও নিয়ে আসবো, ভবিষ্যতে যে ভিডিওটি নিয়ে আসবো, ট্রানজিস্টর কত প্রকার এবং কী কী, এনপিএন ট্রানজিস্টর কি, পিএনপি ট্রানজিস্টর কি, অবশ্যই আপনাদেরকে শেখাবো। সমমানের ট্রানজিস্টর কীভাবে খুঁজে বের করতে হয় সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এই সমস্ত ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও আরও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।